চাঁদপুরের এক ছোট্ট নদীগ্রামের ছেলে রুদ্র। গান গাইতে আর ছবি আঁকতে ছিল তার দুনিয়া। গ্রামের মেলায় বসে বসে সে আঁকত নদীর ধারে দাঁড়ানো মানুষ, কাদা ঘর আর দূরের নীল আকাশ। সবাই বলত, রুদ্র, তোর ছবিতে প্রাণ আছে। কিন্তু রুদ্রের জীবনের আসল রং এসেছিল যখন নীলাঞ্জনা প্রথম দিন তার কাছে ছবি আঁকতে আসে। শহরের মেয়ে, সাদা শাড়িতে নীল পাতার ছাপ, চোখে অদ্ভুত শান্তি। রুদ্র তাকে দেখে প্রথমবারের মতো নিজের বুকের ভেতর একটা চেনা অচেনা আলো অনুভব করেছিল। নীলা তার কণ্ঠে গান শুনতে চেয়েছিল। তোমার একটা প্রিয় গান শোনাও। রুদ্র গান ধরেছিল, এই পথ যদি না শেষ হয়। সেদিন থেকে তাদের দেখা হওয়া বেড়েই গেল। নীলা শহরে পড়াশুনো করত, সপ্তাহে একদিন আসত। নদীর ধারে বসে রুদ্র ছবি আঁকত আর নীলা তার গল্প শুনত। ওরা কখনো ভালোবাসি শব্দটা স্পষ্ট করে বলেনি, কিন্তু চোখে চোখে হাজার কথা বলত। ধীরে ধীরে রাতের ঝিঝি পোকার শব্দের মতো তাদের সম্পর্কের মাঝে এক অদ্ভুত কোমলতা জন্ম নিল। কিন্তু সুখ কখনোই বেশি দিন থাকে না। একদিন নীলা রুদ্রকে বলল, আমি দূরে চলে যাচ্ছি, বিদেশে পড়তে, অনেক দিন। রুদ্র তার হাত ধরে বলেছিল, যদি যাও, ফিরে আসবে তো? নীলা মৃদু হাসল, ফিরব, যদি তুমি অপেক্ষা করো। রুদ্র অপেক্ষা করত। দিন কাটে, বছর যায়, নীলার একটিও চিঠি আসে না। গ্রামের সবাই বলে, ও তো আর ফিরবে না রে। কিন্তু রুদ্র কারো কথা বিশ্বাস করত না। হঠাৎ একদিন বর্ষার এক সন্ধ্যায় নদীর ঘাটে বসে রুদ্র দেখল ডাকবাহক তার দিকে এগিয়ে আসছে, হাতে একটা পুরানো চিঠি। চিঠিতে নীলার হাতের লেখা, রুদ্র, আমি ফিরতে চেয়েছিলাম, কিন্তু ভাগ্য আমায় সুযোগ দিল না। আমি খুব অসুস্থ, ডাক্তার বলছে বেশি দিন নেই। তুমি রাগ করবে না, আমি তোমাকে ভালোবেসেছিলাম যতটা কেউ কাউকে কোনোদিন ভালোবাসতে পারে, কিন্তু আমি চাই না তুমি আমাকে দেখে ভেঙে পড়ো। তাই এই শেষ চিঠি। যদি কোনোদিন মনে হয় আমাকে ভুলে গেছে পৃথিবী, তোমার আঁকা ছবিগুলোই আমার প্রমাণ থাকবে যে আমি বেঁচেছিলাম। তোমার নীলা। চিঠির শেষ লাইনে একটা অসমাপ্ত দাগ, যেন লেখার সময় তার হাত কেঁপে উঠেছিল। সেদিন রুদ্র নদীর ধারে দাঁড়িয়েছিল অনেকক্ষণ। আকাশে বজ্রপাত হচ্ছিল, বৃষ্টি হচ্ছিল ঝড়ের মতো। রুদ্র চিঠিটা বুকের কাছে চেপে ধরে বলেছিল, তুই তো শেষ পর্যন্ত আমায় ভালোবাসিটাও বললি না, নীলা। নদীর জলে ভেসে যায় অগণিত গল্প, কিন্তু রুদ্র সেই চিঠিটা আজও কাঠের বাক্সে লুকিয়ে রাখে, কারণ ওটাই নীলার শেষ স্মৃতি, শেষ ভালোবাসা, শেষ বিরহ।